हेलो फ्रेंड्स, वेलकम टू आवर चैनल द वे ऑफ एग्जाम क्रैक। आज के नोबेल प्राइज नहीं आलोचना करब। तो नोबेल प्राइज मने रखार जो कि ट्रिक तुम्हारे शेषे देव, तर आगे नोबेल नहीं दो एक कथा बोलो और के कौन विषय पे आलोचना करब और नामगुलो जाते मने थाके से ही विषय एक ट्रिक लास्टे तुम्हारे देव। तो देखो नोबेल नहीं कथा बोलछी। नोबेल 1901 साले प्रथम चालू करा हुए छिलो नोबेल फाउंडेशन द्वारा। आल्फ्रेड बार्नहार्ड नोबेलर स्मृति उद्देश्य यह पुरस्कार देवा हुए थाके। एटी छटी विषय साधारणत देवा हुए थाके, की ना चिकित्सा, भौत विज्ञान, रसायन विज्ञान, साहित्य, शांति एवं इकोनॉमिक्स बा अर्थनीतिते। ये पुरस्कार केवलमात्र जीवित व्यक्ति ही देवा हुए, एटा माथाय रखते हबे। एटी प्रति बछर 10 डिसेम्बर स्वीडेन थेके देवा हुए, ठीक है। अक्टोबर मासे नामगुलो घोषणा है और 10 डिसेम्बर स्वीडेन थेके देवा हुए। तो चलो आज के आर देरी ना करे नामगुलो जेने नेब जे 2020 साले नोबेल प्राइज कादेर के देवा हुए। देखो प्रथम देखते पाच्छी चिकित्सा विज्ञान। चिकित्सा विज्ञाने ए बछर 3 जन के नोबेल प्राइज देवा हुए छे। तो से नामगुलो आम्रा जेने नेब। हार्वे जे अल्टर, इनी मार्किन युक्तराष्ट्र थेके बिलंग करें। माइकेल ह्यूटन, इनी ब्रिटेन थेके बिलंग करें। एवं चार्ल्स एम राइस, इनी मार्किन युक्तराष्ट्र थेके बिलंग करें। इनारा केन एई नोबेल प्राइज पेयेछेन चिकित्साय, तो सेटार उत्तर हबे इनारा हेपाटाइटिस सी भाइरास आविष्कार करेछेन, तार कारणे इनादेरके चिकित्सा विज्ञाने नोबेल प्राइज देवा हुएछे। तो एई पॉइंटटा किन्तु परीक्षार जन्य खूब गुरुत्वपूर्ण। एतगुलो नाम होयतो नाओ दिते पारे, किन्तु परिष्कार एरकम भावे जिज्ञेस करते पारे जे चिकित्सा विज्ञाने एबछर नोबेल प्राइज केन देवा हुएछे। तो सेक्षेत्रे तोमरा हेपाटाइटिस सी भाइरास आविष्कार करार जन्य ये पुरस्कारटि देवा हुएछे एटा माथाय रखबे। नेक्स्ट देखो पदार्थविज्ञान। पदार्थविज्ञाने 3 जन के नोबेल प्राइज देवा हुएछे। रजार पेनरोज, इनी मार्किन युक्तराष्ट्र थेके बिलंग करें। रेनहार्ड गेंजेल, इनी जार्मानी थेके बिलंग करें। एबं आंद्रेया ग्रिज, इनी मार्किन युक्तराष्ट्र थेके बिलंग करें। तो इनारा केन प्राइज पेयेछेन, प्रथमेई रजार पेनरोज इनी केन पेयेछेन, इनी ब्लैक होल आविष्कार सम्बन्धीय एकटी तत्व आविष्कार करेछेन। एछाड़ाओ रेनहार्ड गेंजेल एबं आंद्रेया ग्रिज इनारा ग्यालाक्सिर केंद्रे सुपार मैसिव कम्पैक्ट अबजेक्टर अस्तित्व आविष्कार करेछेन। तो ये लाइनगुलो तुम्हारा एभावेई मुखस्त कर नाओ परीक्षार जो, किन्तु एभावे देवे। तो अपशन अनुजाई तुम्हारा सिलेक्ट करबे जे कि आविष्कार नोबेल प्राइज देवा हुए छे फिजिक्से। नेक्स्ट देखो रसायन विज्ञान। रसायन विज्ञाने 2 जन के नोबेल प्राइज देवा हुए छे ए बछर। इमानुएल सार्पेंटियर एवं जेनिफर दाउदना। इमानुएल सार्पेंटियर इनी फ्रांस थेके बिलंग करें एवं जेनिफर ए दाउदना इनी मार्किन युक्तराष्ट्र थेके बिलंग करें। इनारा जिनोम एडिटिंगर पद्धति आविष्कार करेछेन, एर कारणेई रसायन विज्ञाने ये नोबेल प्राइजटी देवा हुएछे। देखो साहित्य खूबी गुरुत्वपूर्ण। साहित्ये एबछर नोबेल प्राइज देवा हुएछे लुइस ग्लाककेके, इनी मार्किन युक्तराष्ट्र थेके बिलंग करेन। असामान्य काव्यकण्ठ एबं सौंदर्यबोधेर कारणे जा व्यक्तिसत्ताके बराबर सार्वजनीन करे तुलेछे। नेक्स्ट देखो शांति, मोस्ट इम्पोर्टेंट। এবছর শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম WFP নামক সংগঠনকে। এর সদর দপ্তর রয়েছে রোম, ইতালি। ক্ষুধার বিরুদ্ধে আপোষহীন লড়াই এবং সংঘাতপূর্ণ অঞ্চলে শান্তি প্রক্রিয়ার উন্নতি সাধনের উল্লেখযোগ্য অবদানের জন্য এই পুরস্কার এই সংগঠনকে দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম, সদর দপ্তর রোম, ইতালি। নেক্সট দেখো অর্থনীতি। অর্থনীতিতে 2 জনকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে এবছর। পল আর মিলগ্রোম মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং রবার্ট বি উইলসন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। কেন না নিলাম বা অকশন তত্ত্বের উন্নতি এবং নতুন নিলাম পদ্ধতি আবিষ্কার করার জন্য এই প্রাইজটি অর্থনীতিতে দেওয়া হয়েছে। পল আর মিলগ্রোম এবং রবার্ট বি উইলসন দুজনেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিলং করেন। তো দেখো প্রথমেই যেরকম বলেছিলাম যে আজকে এই নোবেল নিয়ে কিছু ট্রিক তোমাদের দেব, যেগুলো পরীক্ষার সময় তোমাদের এই নোবেল প্রাইজ প্রাপকদের নাম যাতে খুব সহজেই মনে পড়ে যায়, তো সেরকম কিছু ট্রিক এখন বলবো। ব্যাপারটা একটু হাস্যকর হবে, কিন্তু এটা তোমাদের কাজে লাগবে এটুকু বলতে পারি। তো হাসি পাবে, মজা লাগবে, কিন্তু জানবে এটা পরীক্ষায় তোমাদের কাজে লাগবে। তো অনেকেই নিজে নিজের মতো করে তোমরা ট্রিক বানিয়ে নিতে পারো, কিন্তু আমি একটা ছোট্ট ট্রিক এখানে দিচ্ছি তোমাদেরকে, যদি ভালো লাগে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো চিকিৎসা বিজ্ঞানে এবছর যে নোবেল পেয়েছে হার্ভে জে অল্টার, মাইকেল হিউটন এবং চার্লস এম রাইস, তো এই নামগুলো কিভাবে মনে রাখবো। হ্যাঁ, আরও একটা বিষয় যে নাম তো তুমি মুখস্থ করে নিলে কোনোরকমভাবে,
এবার দেখা গেল পরীক্ষায় তুমি ভুলে গেলে যে এই যে নামের ব্যক্তিটা এটা কোন বিষয়ে নোবেল পেয়েছে সেটাই তুমি আর মনে করতে পারছো না। চিকিৎসায় ছিল নাকি পদার্থবিজ্ঞানে ছিল নাকি রসায়নে ছিল সেটাই তুমি মনে রাখতে পারছো না। তো শুধু নামগুলোই কিন্তু মুখস্থ করলে যে তোমার প্রবলেম সলভ হয়ে যাবে এরকম কিন্তু নয়। তাই কোন বিষয়ে নোবেল পেয়েছে এবং কে পেয়েছে দুটোকেই রিলেট করে মনে রাখতে হবে। তো চলো আর দেরি না করে বলে দিই তোমাদের ট্রিকটা, তো শুরু করছি। দেখো চিকিৎসা বিজ্ঞানে হার্ভে জে ওয়াল্টার, মাইকেল হিউটন এবং চার্লস এম রাইস এটা কীভাবে মনে রাখবে। দেখো চিকিৎসা কথাটা যখনই আসে তখনই আমরা ডাক্তারের কথা কিন্তু মাথায় নিয়ে আসি। তো এখানে মনে রাখবে ডাক্তার নার্ভ চেক করে মাইকেলকে বলল তার চাল বা রাইস খাওয়া বন্ধ। চিকিৎসা থেকে কী আসবে? ডাক্তার। ডাক্তার কী করে? নার্ভ চেক করে। তো দেখো হার্ভ থেকে নার্ভ এটা মনে রাখবে, হার্ভে জে ওয়াল্টার। তো ডাক্তার নার্ভ চেক করে মাইকেলকে বলল, মাইকেল হিউটনের মাইকেল, এবং তাকে চাল বা রাইস খাওয়া বন্ধ করতে বলেছে। তাহলে দেখো এখানে আছে চার্লস এম রাইস, বোঝা গেল? এই লাইনটা মনে রাখবে, এখান থেকেই তোমরা রিলেট করে নাম এবং বিষয় দুটোই কিন্তু মনে রাখতে পারবে। চিকিৎসা থেকে এলো ডাক্তার, একটা লাইন যে ডাক্তার নার্ভ চেক করে মাইকেলকে বলল তার চাল বা রাইস খাওয়া বন্ধ। ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? নেক্সট দেখো পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে কী রয়েছে? রজার পেনরোজ, রেনহার্ড গেঞ্জেল এবং অ্যান্দ্রেয়া ঘিজ। তো এটা কীভাবে মনে রাখবে? অপদার্থের রোজ রোজ ঘেঁচ ঘিজ আর ভালো লাগে না, এই একটা লাইন। অপদার্থের রোজ রোজ ঘেঁচ ঘিজ আর ভালো লাগে না, তো এটা কী রিলেট করবে কীভাবে? অপদার্থ, ওখান থেকে এলো পদার্থবিজ্ঞান। দেখো রজার পেনরোজ এখান থেকে রোজ রোজ পেয়ে গেলাম, আর রেনহার্ড গেঞ্জেল থেকে ঘেঁচ, আর অ্যান্দ্রেয়ার ঘিজ। অপদার্থের রোজ রোজ ঘেঁচ ঘিজ আর ভালো লাগে না, এই একটা লাইন থেকে আমরা পদার্থবিজ্ঞান কমপ্লিট করে ফেললাম। নেক্সট হচ্ছে রসায়ন বিজ্ঞান। তো এখান থেকে একটা লাইন তোমরা মনে রাখতে পারো যে রসায়নে জেনিফার খুব শার্প। কীভাবে রিলেট করলাম? ইমানুয়েল সার্পেন্টিয়ার, সার্পেন্টিয়ার থেকে শার্প, এবং জেনিফার এ দাউদনা এখান থেকে হচ্ছে জেনিফার। তো রসায়নে জেনিফার খুব শার্প, এই একটা জিনিস মনে রাখতে হবে। নেক্সট দেখো সাহিত্য। এখান থেকে যে লাইনটা মনে রাখবে সেটা হচ্ছে লুইস সাহিত্যে খুব ভালো, লুইস সাহিত্যে খুব ভালো, অথবা লুইস সাহিত্য ভালোবাসে, এই একটা লাইন। তাহলে কী হলো? লুইস গ্লোব সাহিত্যে নোবেল পেয়েছে, এটা মাথায় চলে আসবে। নেক্সট দেখো শান্তি। তো এটার জন্য একটাই লাইন, খাবার খেয়ে শান্তি পেলাম, এই একটা লাইন, খাবার খেয়ে শান্তি পেলাম। কে পেয়েছে? ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম একটা অর্গানাইজেশন যার হেডকোয়ার্টার রয়েছে রোম ইতালিতে, তো এরা এই এবছর শান্তিতে নোবেল পেয়েছে। অর্থনীতি, অর্থনীতি কথাটা যখন বলছি তখন কী আসে না, একটা ইকোনমির ব্যাপার আছে, দেশের অর্থনীতি বা ইকোনমি কী চলছে। তো সেখান থেকে কী মনে রাখবে যে ইকোনমি ভালো করার জন্য মিল চালু করতে হবে যেখানে রোবট কাজ করবে। দেখো অর্থনীতিতে পল আর মিলগ্রোম, মিল থেকে ওই মিলগ্রোম থেকে মিল, আর রবার্ট বি উইলসন থেকে রোবট। অর্থনীতি ভালো করতে গেলে মিল চালু করতে হবে যেখানে রোবট কাজ করবে, ঠিক আছে? তো ব্যাপারটা একটু হাস্যকর, তোমাদের হয়তো অনেকেই ভাবছো যে এটা কী। তো এই লাইনগুলো যদি তোমরা নিজের মতো করে, বা এটা বাদ দিয়ে যদি তোমরা নিজের মতো করে এরকম মজার কিছু লাইন লিখতে পারো খাতায়, সেটা যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে আর এই নামগুলো বা বিষয়গুলো হয়তো তুমি কষ্ট করে নামটা মুখস্থ করে ফেললে কিন্তু পরীক্ষার হলে গিয়ে গুলিয়ে ফেললে যে কোন বিষয়ে দেওয়া হয়েছে। তো বিষয়ের সঙ্গে নামটাও রিলেট করতে হবে। তো নোবেল থেকে তো এমনিই প্রশ্ন আসে প্রচুর, বিশেষ করে রেলে, তো এটা তো করতেই হবে, এখান থেকে ছেড়ে তুমি বেরিয়ে যেতে পারো না। তো যে যার মতো করে একটা ট্রিক বানিয়ে নাও, অথবা এই ট্রিকটাই তোমরা ফলো করতে পারো। যদি ভালো লেগে থাকে তোমরা এটা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।